হ্যালো বন্ধুরা, এটা হলো কেপসি স্পাইসি। তো আমরা এখন যাব কেপসি শপে। তো আমরা চলে আসলাম অলরেডি। হ্যাঁ, তো এখান থেকে আপনার অর্ডার দিতে হবে। তো খাবার খেতে হলে তো দেখুন, তো আমরা এখন আজকে নিব হয়তো বার্গার নিতে পারি। বার্গার অ্যান্ড চিকেন ফ্রাই স্পাইস এটা নেব। তো বার্গার আর চিকেন স্পাইসিটা আমার কাছে খুব ভালো লাগে। তো তো এটা তো আপনার স্পাইসি না, তো এছাড়া স্পাইসি যেটা আছে ওইটা এখন অরিজিনাল না। আমরা এখান থেকে এখন অর্ডার দিতে হবে, কারণ ওখানে মিটিংটাতে অনেকটা সমস্যা। তো আমরা অলরেডি দাঁড়িয়ে গেছি কিউতে। হ্যাঁ, আমরা এখন কিউতে দাঁড়াইতে হইব, কারণ কিউ আছে। তো আমরা অলরেডি রিসিভ পেয়ে গেছি। আমরা কিউতে দাঁড়াতে হবে। কিউতে দাঁড়ানোর পর আমাদের খাবারটা পেয়ে যাবো। আই থিঙ্ক নেবে আপনার 5 থেকে 10 মিনিট অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরেই আমরা খাবারটা পেয়ে যাবো। আর এটাতে খুবই অসংখ্য লোক সংখ্যা আছে এখন, বুঝছেন। আপনার সিঙ্গাপুরে আপনার কেপসি শপে বা ম্যাকডোনাল্ডস শপে, কেপসি অথবা ম্যাকডোনাল্ডসে আপনার প্রচুর পরিমাণ লোক হয়। তো আমরা এখন স্পাইসি নিচে আমি স্পাইসিটা আমার কাছে একটু খুব মজা লাগে খাবার খেতে। আশা করি তো আমাদের স্পাইসিগুলো চলে আসছে। আমরা এখন খাওয়ানোর পালা। তো জিনিসটা মনে হয়